সব ভালোবাসা রাজপ্রাসাদে জন্মায় না, কিছু ভালোবাসা জন্ম নেয় নির্জন বনে, পাখির ডানার ছায়ায়, ঋষিদের আশ্রমে। এই গল্প এক এমন নারীর যার জন্ম ছিল বিস্ময়, আর জীবন ছিল সহনশীলতার পরীক্ষা। বনের মাঝে ঋষি কণ্বের আশ্রমে প্রকৃতির কোলে বেড়ে উঠেছিল এক কন্যা, নাম তার শকুন্তলা। সে ছিল অপ্সরা মেনকা ও ঋষি বিশ্বামিত্রের কন্যা, কিন্তু রাজপ্রাসাদের নয়। তার শৈশব কেটেছে হরিণের সঙ্গে, পাখির ডাকের মাঝে, পাতার ফাঁকে সূর্যালোকে। একদিন বনে প্রবেশ করলেন এক রাজা, হস্তিনাপুরের সম্রাট দুষ্যন্ত। শিকার করতে এসে ভাগ্যের টানে তিনি পৌঁছে গেলেন আশ্রমে, আর সেখানেই চোখে চোখ পড়ল দুটি হৃদয়ের। সে কোনো সাজানো সৌন্দর্য ছিল না, সে ছিল প্রকৃতির সরলতা। আর রাজা প্রথমবার অনুভব করলেন ক্ষমতার ঊর্ধ্বে কিছু একটা আছে। ভালোবাসা জন্ম নিল নীরব, পবিত্র, গভীর। ঋষিদের সাক্ষ্যে গান্ধর্ব বিবাহে দুটি প্রাণ বাঁধা পড়ল এক বন্ধনে। বিদায়ের সময় রাজা শকুন্তলার হাতে পরিয়ে দিলেন একটি আংটি, আমাদের ভালোবাসার প্রমাণ। এটা দেখলেই আমি তোমাকে চিনব। কিন্তু ভাগ্য সবসময় নীরব থাকে না। একদিন ধ্যানমগ্ন শকুন্তলার কাছে এলেন দুর্বাসা মুনি। অন্যমনস্ক শকুন্তলা তাকে সম্মান দিতে পারলেন না। রোষে অন্ধ হয়ে ঋষি উচ্চারণ করলেন অভিশাপ, যাকে স্মরণ করছো সে তোমাকে ভুলে যাবে। পরে অনুতপ্ত হয়ে বললেন, যদি কোনো স্মারক দেখানো যায় স্মৃতি ফিরবে। সময় এলো পরীক্ষার। গর্ভবতী শকুন্তলা গেলেন রাজসভায়, কিন্তু পথে নদীর জলে হাত ধুতে গিয়ে হারিয়ে গেল সেই আংটি। রাজসভায় দাঁড়িয়ে চোখ ভরা বিশ্বাস নিয়ে শকুন্তলা বললেন, আমি তোমারই স্ত্রী। কিন্তু রাজা দুষ্যন্ত কিছুই মনে করতে পারলেন না। অপমান, নিঃসঙ্গতা, নীরব কান্না নিয়ে শকুন্তলা ফিরে গেলেন বনে। কোনো অভিযোগ নয়, কোনো অভিশাপ নয়, শুধু সহ্য। দিন কেটে গেল। এক জেলের জালে ধরা পড়া মাছের পেট থেকে মিলল সেই আংটি, আর মুহূর্তেই রাজা দুষ্মন্তের স্মৃতি ফিরে এলো। অনুতপ্ত স্বর, আমি কি করেছি? অনুতাপ আর ভালোবাসা নিয়ে রাজা ছুটে গেলেন বনের দিকে। সেখানে তিনি দেখলেন এক শিশু সিংহের মুখ খুলে খেলছে ভয়হীনভাবে। এই শিশু ভরত, যার নামেই একদিন পরিচিত হবে ভারতবর্ষ। ভালোবাসা আবার মিলল, বিচ্ছেদ হার মানল, অভিশাপ ভেঙে গেল। যে প্রেম সত্য তাকে সময়ও হারাতে পারে না। এই ছিল শকুন্তলার গল্প, সহনশীলতার, নীরব শক্তির আর অমর প্রেমের।